আরে এটা দিয়ে কি করে? আমি শোনো, আমি গোসল করতে যাচ্ছি। হ্যাঁ চিকু, গোসল করো। লক্ষ্মী শোনা, এই নাও, এটা দিয়ে খেলা করো। আমি একটু কাজ করি। এই তো গোসলখানায় ঢুকে পড়েছি। এবার দেখাবো আমার কারিশমা। প্রথমে গিয়ে ট্যাপটা ছেড়ে দে। আরে আমি একটু দেখি তো চিকু কিভাবে গোসল করে। ও কি সত্যি গোসল করে নাকি ফাঁকি দেয়? এই তো এবার পানির সাথে একটু মজা নেওয়া যায়। ওয়ে ওয়ে, পানিটা দেখো কোনোভাবেই আটকানো যাচ্ছে না। পানির এত স্পিড ধরতেই পারছি না। আরে চিকু এটা কি করতেছে? এই যে এবার বালতির মধ্যে পানিকে ঘোরাবো। দেখি তো আর কি করে। এবার কল থেকে পানি নিয়ে বালতিতে ফেলে দে। এত শীতে গোসল করতে তো মন চাচ্ছে না, তাই একটু পানির সাথে আগে খেলা করে নে। আরে চিকুর দুষ্টামি দেখে আমারও ছোটবেলার কথা মনে পড়ে গেল। এইবার সাবানের ফেনা দিয়ে বেলুন ফাটাই। আরে চিকু এটা তো আমরাও করতাম। যাক, এখন গোসল করলে শীত লাগবে না। হ্যাঁ, এবার আমি আমার চুলগুলো একটু খাড়া করি। এই তো খাড়া হয়ে গেছে। না, এবার দুষ্টামি না করে গোসলটা করে নে। এই যে শরীরে পানি ঢেলে দিলাম। এ চিকু, আর কি দুষ্টামি করার মতো কিছু বাকি নেই রে? হ্যাঁ মাম্মি, আরো আছে। তাহলে সেগুলো শেষ করে তাড়াতাড়ি আয়, আমি এখন যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।